শাফিন আহমেদের মৃত্যুর খবরে বাংলা ব্যান্ড ইন্ডাস্ট্রিতে নেমেছে শোকের ছায়া। ব্যান্ড জগতের এই নক্ষত্রের বিদায়ে হতবাক অন্যান্য ব্যান্ড তারকা ও শ্রোতাবিন্দু। শাফিন আহমেদের এই অকাল মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছে না দেশের জনপ্রিয় ব্যান্ড অর্কের হাসান। হাসান জানান, শাফিন আহমেদ ছিলেন তার আইডল। তার চলা, বলা, হাঁটা, বাজানো ও গাওয়া সবকিছু হাসানের ভীষণ প্রিয় ছিল। হাসান বলেন, শাফিন ভাইকে অনুসরণ করেই সুর করা শুরু করি। আমার ভালো লাগার একজন মানুষ ছিলেন তিনি। শাফিন ভাই ছিলেন অনুকরণীয় এক সঙ্গীত ব্যক্তিত্ব। আইয়ুব বাচ্চু ভাই আমার কাছে যেমন ছিলেন, শাফিন ভাইও তেমন। তাদের কাছ থেকে সবসময়ই শেখা যায়। বাচ্চু ভাই ও শাফিন ভাই দুজনের কাছে আমি ছিলাম সন্তানের মতো। শাফিন ভাইয়ের চলে যাওয়া সঙ্গীতাঙ্গনের জন্য অপূরণীয় এক ক্ষতি। হাসান আরও বলেন, মিউজিশিয়ান হিসেবে শাফিন আহমেদ ছিলেন মাস্টার। শিল্পী হিসেবে তিনি ছিলেন স্টাইলিস্ট। তার গাওয়ার ধরন ছিল একেবারেই ইউনিক। শুধু কণ্ঠশিল্পী হিসেবে নয়, সঙ্গীতজ্ঞ হিসেবে আপাদমস্তক তিনি ছিলেন অনুকরণীয়। আমি এখনও বিশ্বাস করতে পারছি না শাফিন ভাই আর নেই। এমন খবর শোনার জন্য একেবারেই অপ্রস্তুত ছিলাম। দেশ বিদেশের অনেক মঞ্চে তার সঙ্গে গান করেছি। টেলিভিশনের বিভিন্ন অনুষ্ঠানেও তার সঙ্গে বসার অভিজ্ঞতা রয়েছে। তার স্টুডিও রেকর্ডিং কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। রেকর্ডিং, প্লেইং, টেকনোলজি সব দিক থেকেই তিনি ছিলেন এগিয়ে। আমিও অনেক কিছু তার থেকেই শিখেছি। সহযোদ্ধা শাফিনের মৃত্যুর খবরে মর্মাহত জেমস ভেরিফাইড ফেসবুক পেজে শাফিন আহমেদেরই গাওয়া গানের কয়েকটি লাইন ব্যবহার করে শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, চাঁদ তারা সূর্য নও তুমি, ন পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। শাফিন আহমেদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি আরও লিখেছেন, বিনম্র শ্রদ্ধা বাংলাদেশের মাইলস ব্যান্ড তারকা শাফিন আহমেদের প্রতি। শোকস্তব্ধ দর্শক ও শ্রোতাদের প্রতি রইল গভীর সমবেদনা। আসুন আমরা সকলে তার আত্মার চিরশান্তি কামনা করি। গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।